ডায়েটে যারা আছেন তাদের জন্য আজ নিয়ে এলাম মায়ের হাতের এই রেসিপিটি, বাহারি সবুজ চিকেন। লো কার্বস, হাই প্রোটিন সহ অত্যন্ত নিউট্রিশিয়াস এই চিকেন রেসিপিটি খুবই ডিলিশিয়াস। ডায়েটে থেকেও আপনার টেস্ট বার্ডস এই নতুন রেসিপিটা উপভোগ করতে পারবে। চলুন তবে দেখে নিন ইনগ্রিডিয়েন্টসগুলো। এই রেসিপিতে আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু পালং শাক। তাই শীতের দিনের পালং শাকটি অবশ্যই এটাতে ব্যবহার করবেন। আপনারা আপনাদের পছন্দের মতো সবজিগুলিকে ছোট ছোট করে কিউব করে কেটে নিন। এবার একটি মিক্সিং বলে পালং শাক, তার সাথে ধনে পাতা, রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সারে পেস্টটা বানিয়ে নিন। এবার একটি প্যানে 20 ml মতো ভেজিটেবল অয়েল বা যে কোনো সানফ্লাওয়ার অয়েল এবং ফোড়নে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোটা গোলমরিচ দিয়ে দিন। এরপর ছোট ছোট করে রসুন কাটাটা ভাজতে দিয়ে দিন। এবার অ্যাড করুন পেঁয়াজ, দিয়ে অল্প একটু নাড়িয়ে নিন। আপনাদের পছন্দের সমস্ত সবজি এখনই অ্যাড করে নিন। আমরা শীতকালীন যে যে সবজিগুলো বাজারে পাই সমস্তগুলি আপনারা কিন্তু দিতে পারবেন। এবার চিকেনগুলো দিয়ে দিন। আমরা এখানে 500 গ্রাম মতো চিকেন ব্যবহার করেছি। যারা ডায়েট কনসাস তারা শুধুমাত্র চিকেনের ব্রেস্টই ব্যবহার করবেন। এবার আমরা ভালো করে এটা নাড়াতে থাকবো। অল্প একটু ভাজা ভাজা মতো করব। এরপর আদা বাটা, ধনে এবং জিরে বাটা অ্যাড করে নেব 1 চামচ করে। প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসের এক্সাক্ট কোয়ান্টিটি আপনারা ডেসক্রিপশনে ডিটেলসে পেয়ে যাবেন। আমরা কন্টিনিউ ভাজতে থাকব। এবার স্বাদ অনুসারে নুন অ্যাড করে নেব। এরপর আমরা যে পালং শাকের পেস্টটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে নেব। অ্যাড করে আমরা কিন্তু এবার কষতে থাকব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটি অত্যন্ত নিউট্রিশিয়াস। আপনারা ভাত রুটি ছাড়াও কিন্তু এটা খেতে পারবেন। ডিনারে কিংবা লাঞ্চে 1 বোল এই চিকেনের রেসিপিটি সাফিসিয়েন্ট। এবার আমরা ঢাকা দিয়ে অল্প অল্প করে কষতে থাকবো।
চিকেনটা যদি প্যানে লেগে যায় অল্প অল্প করে কিন্তু জল অ্যাড করবেন। কষা হয়ে গেছে আমাদের। এবার আমরা গরম জল অ্যাড করে নেব, দিয়ে কিছুক্ষণ আমরা ফুটিয়ে নেব চিকেনটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। আপনারা কিন্তু গরম জলই ব্যবহার করবেন। এবার আমরা ঢাকা দিয়ে দেবো। মোটামুটি বিটগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো পুরো মাংসটা। দেখুন অলমোস্ট কিন্তু প্রিপেয়ার, কি দারুণ দেখতে লাগছে। এবার আমরা অ্যাড করে নেব অল্প একটু পরিমাণ বাটার, 5 থেকে 10 গ্রামের মতো। এই বাটারের সেন্টটা কিন্তু খুব সুন্দর লাগবে। আমাদের কিন্তু বাহারি গ্রিন চিকেন একদম তৈরি। এবার কিন্তু সার্ভ করে নিলে রেডি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী পর্বে নতুন একটি রেসিপির সাথে।